হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে একটি এসিতে পরিপূর্ণভাবে ভ্যাকিউম করে গ্যাস চার্জ করা হয়। তো আজকের ভিডিওর আমাদের মূল টপিক হচ্ছে একটি এসিতে ভ্যাকিউম করে গ্যাস চার্জ করা। তো আশা করি সবাই আমার ভিডিওটি দেখবেন। আর যদি ভিডিওতে কোনো গ্রুপ থাকে অথবা আপনারা কিনা শিখতে পারে, তো আমাদের কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো দেখিয়ে থাকুন ভিডিওটি। তো বন্ধুরা, আজকে আমাদের ভিডিওর টপিক যেহেতু একটা এসিতে পরিপূর্ণভাবে ভ্যাকিউম করা এবং গ্যাস চার্জ করা, সেই জিনিসটাই আপনাদের দেখাবো। তার আগে ভ্যাকিউম সম্পর্কে ছোট করে একটু ধারণা দিই। এটি মূলত একটি স্টেজ 1-এর ভ্যাকিউম। এটি দিয়ে আমরা 2 টন, 3 টন, 4 টন, 5 টন, আমরা মোটামুটি 1 টন থেকে 5 টন পর্যন্ত সুন্দর করে ভ্যাকিউম করতে পারবো। তো এটা দিয়ে আমরা আধা ঘন্টা থেকে 40 মিনিট পর্যন্ত ভ্যাকিউম করব, যাতে করে 0 থেকে -30 পর্যন্ত চলে আসে। তো চলুন ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, ভ্যাকিউম শেষ করলাম। মোটামুটি 40 মিনিট ভ্যাকিউম শেষ করার পর আমরা এখন আউটডোরে এসেছি এবং গ্যাসের যে মিটারটা এখন মাইনাসে আছে। তো আমরা ভ্যাকিউমটা একটু চেক করবো দিয়ে কোথাও লিক আছে কিনা। এরপরে এখন হচ্ছে আমাদের কানেকশন দেওয়ার পালা। তো আমরা হচ্ছে কানেকশনটা রেডি করব, রেডি করার পর তারপর হচ্ছে গ্যাস অ্যাপ্লাই করবো। তো সাথেই থাকুন, না দেখতেই থাকুন ভিডিওটি। আমাদের গ্যাস দেওয়া মোটামুটি কমপ্লিট। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন যে গ্যাস আছে 60 একেবারে। আমরা 60 দিই, বাইরে ওয়েদারটা একটু গরম আছে সেই কারণেই। আর আমাদের অ্যাম্পিয়ার আছে, একটু অ্যাম্পিয়ারটা দেখাও। 114749। তো এটি যেহেতু একটি R20 রেফ্রিজারেন্টের গ্যাস, মানে 22 নম্বর গ্যাসের এসি, তো সেই ক্ষেত্রে এটি হচ্ছে নন ইনভার্টার একটি এসি। তো 2 টনের একটি এসিতে যে অ্যাম্পিয়ার আছে এবং যে গ্যাস আছে একদম পারফেক্টলি। তো আমরা মোটামুটি আরও আধা ঘন্টা 10-20 মিনিট, আধা ঘন্টা 20 মিনিট চালাবো। চালানোর পর কুলিংটা চেক করে আমরা এটিকে ছেড়ে দেবো। তো আশা করি আর কোনো প্রবলেম নাই। আর এই এসিতে মূল একটি প্রবলেম ছিল, সেটি হচ্ছে লিক ছিল। লিক থাকার কারণে লিকটিকে রিপেয়ার করে এনে আমরা আবার পুনরায় এসিকে স্থাপন করেছি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে সাথেই থাকবেন আর দেখতেই থাকবেন আমাদের চ্যানেল। আসসালামু আলাইকুম।